স্কোয়াডের সবচেয়ে জনপ্রিয় মডেল 6055 গাড়ি। গাড়িটা বিক্রয় করা হবে 2020 সালের মডেল। গাড়ির সাথে টায়ার আছে আপনার 100-এর মধ্যে 80% বিট আছে। হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে, অরিজিনাল হাইড্রোলিক পাম্প না। আর গাড়িটা এমনি কোনো কাজ কাম নাই। ভিডিও কর থেকে স্কোয়ার লাগবে না। মডেল 2020 সালের মডেল, নাম্বার প্লেট। ট্রলিটা ফ্রেশ আছে, দেখ ট্রলি দেখ। ট্রলি পিছনের চাকা চারোটা অরিজিনাল। পুরা দিশান পুরা পিকচার সাউন্ড বেটার অপশন মনে। রাইট সাউন্ড পরে নেই খারাপ। আর পরে স্টার্ট দে। কমপ্লিট হইছে তোমার হইছে এখন 42 ঘন্টার মিটার। গাড়ির ঘন্টার মিটার হইতেছে আপনার 3074 ঘন্টা চলে রানিং। আপনারা স্টার্ট সাউন্ড শুনতে পাইবেন না। স্টার্ট দে। ট্রলিটা ওটা পিছনের গাড়ির স্টার্ট সাউন্ড শুনতে পাইছেন। পিছনের 4টা চাকাই অরিজিনাল। লিপটন জগ 15 টনি, সব কিছু একদম ফ্রেশ, একবারে ফ্রেশ। আচ্ছা আর ওটা লাগবে না, আর ওটা লাগবে না, থাক। টায়ার আছে 80% বিট 100-এর মধ্যে। বন্ধ করে দাও। আর আপনারা যদি নিতে চান শুধু ইঞ্জিনও নিতে পারবেন, আবার চাইলে টলি সহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মালিক পক্ষের কথার পরেও যদি কিছু কথা বলতে হয় তাহলে গাড়িটা ফার্মট্র্যাক 6055 অনেক জনপ্রিয় মডেল। এই বিষয়গুলো সকলেই জানেন। আর এটা যেহেতু পরিবহনের গাড়ি, পরিবহনের গাড়িতে 80% চাকার বিট কন্ডিশন না হলেও কিন্তু যেমন বিট কন্ডিশন রয়েছে, এটা দিয়ে কয়েক সিজন চক বন্ধ করে কিন্তু আপনারা পরিবহন করতে পারবেন ইনশাআল্লাহ। নতুন গাড়ি বলা যায়, 3000 ঘন্টার গাড়ি, 20-এর মডেল। আর গাড়িটার লোকেশন হচ্ছে মাদারীপুর জেলার শিবচর, মানে পদ্মা সেতুর আশেপাশে মাদারীপুর জেলার শিবচরে রয়েছে গাড়িটা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তো নিতে পারবেনই। গাড়ির শুধু ইঞ্জিন যদি কেউ নেন তাহলে 4,30,000 চাওয়া দাম, ট্রলি সহ 5,30,000। শুধু ইঞ্জিন 4,30,000, ট্রলি সহ 5,30,000 চাওয়া হচ্ছে। এরপরও দরদাম করার সুযোগ রয়েছে। তো এই হলো মোটামুটি ভিডিও। কেউ বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের বিজ্ঞাপনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা আপনাদের ট্রাক্টর রোটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।